যখন খুব খিদে পায় আর ধৈর্য ধরে বানানোর কিছু সময় থাকে না, ঠিক তখনই বানিয়ে ফেলো চটজলদি মশলা ওটস। এটাতে খিদেও মেটায় আর ওয়েট লস করতেও হেল্প করে। যারা ডায়েট করছো তাদের জন্য সফোলা মশলা ওটসটা খুবই কার্যকরী। আমি তো মাঝে মধ্যেই খেয়ে ফেলি, কোনো দিন তো আবার লাঞ্চেও খেয়ে নিই, যেদিনকে আমার ভেজ থাকে মানডে করে। তো চলো, কথা বলতে বলতে বানানো হয়ে গেল আমার মশলা ওটসটা। খুবই ইজি রেসিপি, ম্যাগির মতোই চটজলদি হয়ে যায়, 2 মিনিটেই কাজ শেষ। এর মধ্যে বাটার আর চিজ দিয়েই খেতে পারো, কিন্তু আমি অত শত না দিয়ে শুধুই খাই। একদিকে করছি ওয়েট লস, আবার একদিকে বাটার আবার চিজ, না না না, এটাই ঠিক আছে আমার। তো এর মধ্যে দেখলাম কিছু ঝুরি ভাজা ছিল, সেটা দিয়েই খেয়ে নিলাম টপাটপ। তোমরাও কারা কারা খাও জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।